ওয়েলকাম ব্যাক ফ্রেন্ডস। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, হ্যাপি আছো, সুস্থ আছো তো? আমি খুব ভালো আছি। আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে এখানকার খাবার, কিন্তু তার জন্য একটু মার্জনা তোমাদের কাছে কামনা করে নেবো। অনেকটা গ্যাপ পড়ে গেছে আমাদের ভিডিও আসতে, কি কারণে আসেনি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা খেতে খেতে শেয়ার করব। এখন আমি চলে এসেছি 25শে বৈশাখ উপলক্ষে জোড়াসাঁকোতে। এখানকার যে বাফেট, সেই বাফেটটা ট্রাই করার জন্য কি কি আইটেম পাচ্ছি, কি প্রাইস আছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে তোমাদেরকে দেখতে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে। ট্রাভেল উইথ বংস, আমি রুকি বেড়েছি আমার সঙ্গে। সবার আগে তোমাদের সঙ্গে লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। গুগল ম্যাপের লিঙ্ক তো তোমাদের দেওয়াই থাকবে ডেসক্রিপশনে, ওনাদের কন্ট্যাক্ট ডিটেলসও দেওয়া থাকবে। এটা ট্রায়াঙ্গুলার পার্কে যে ফর্টিস আছে ঠিক তার অপোজিটে 3rd ফ্লোরে পড়বে। আর জুগলস থেকে মানে ওয়াকিং ডিস্টেন্স 2 or 3 মিনিটসের মতো পড়বে। তো চট করে তোমরা একবার অ্যাম্বিয়েন্সটা ঘুরে দেখে নাও, আমি ততক্ষণ খাবারের দিকে যাই। ওয়েলকাম ড্রিঙ্ক নিয়ে হাজির হয়ে গেছি, গন্ধরাজ ঘোল। এর সঙ্গে একটা চুমুক দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পরবর্তী গল্পগুলি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। ভীষণ টেস্টি। মেন পার্ট যেটা হচ্ছে যে সুইটনেস অ্যান্ড সল্টিনেসটা না খুব ব্যালেন্স করা, অত্যাধিক মিষ্টি নেই। মানে কেউ যদি চায় যে উইদাউট সুগার, মানে যারা খায় তারাও কিন্তু খেতে পারবে ভালো খেতে। ছানার কাকলেটটা জাস্ট দেখো কত ভালো দেখতে লাগছে, তার সঙ্গে একটু কাসুন্দি নিয়ে নিচ্ছি। ধনেপাতার ফ্লেভারটা না খুব ভালো বোঝা যাচ্ছে ছানার সঙ্গে। তার মধ্যে হলুদ লঙ্কা গুঁড়ো সব দিয়ে স্ম্যাশ করা হয়েছে। ছানাটা ভীষণ সফট, দুর্দান্ত। আর অনেক দিন পর বাফেট পেয়ে আমার তো মানে আর তর্স হয়েছে না, মনে হচ্ছে সব আইটেমগুলি একসঙ্গে নিয়ে খেয়ে নিই। দেখো আমি অনেকটা আইটেম নিয়ে বসেও পড়েছি। এটা আরেকবার বেস্ট পার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো ন্যাপকিনগুলি কি সুন্দর ওনারা করেছেন। এতে কারো হাত মুছতে ইচ্ছে করবে এত সুন্দর জিনিসে, সেই আগের কলকাতার ছোঁয়া। তার থেকে বলা ভালো ঠাকুর পরিবারের ছোঁয়া। যে কারণে ভিডিও দিতে দেরি হয়েছে, আমার ছোট্ট পরিবার, আমি জানি অনেকেই তোমরা উৎসুক হয়ে আছো যে আমরা কেন ভিডিও দিচ্ছি না বা আসছে না, কি হলো আমাদের চ্যানেলকে আমরা বন্ধ করে দিলাম কি না। একদমই সেরকম কিছু নয়। বেসিক্যালি যিনি ক্যামেরাম্যান তার হঠাৎ একটু এমার্জেন্সি মেডিকেল প্রবলেম চলে এসেছিলো, মানে একটু বাড়াবাড়ির তরফে। তো সেগুলি একটু দেখে শুনে ঠিকঠাক করে 1 মাসের মতন প্রায় সময় চলে গেছে। এখন উনি আপনাদের সকলের আশীর্বাদে সুস্থ, আর আপনাদের সহযোগিতা আমাদের একান্তভাবেই কাম্য, যাতে আমাদের ভিডিওগুলি আরও আসে, আরও আমরা ছাড়তে পারি, আপনারা নতুন নতুন জায়গার সন্ধান দিতে পারি। তার জন্য অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরবর্তী যে মোচার কাটলেট আছে, মোচার ফিঙ্গার, সেটা ট্রাই করব কাসুন্দি দিয়ে। বাড়িতে মোচা খাই না, এখানে দারুণ। সত্যি বাঙালির খাবারের না কোনো তুলনা হবে না। আর আমার মনে হয় না বিশ্বের আর কোনো দেশে বা কোনো খাবারের এত ভ্যারাইটি আছে যা আমাদের এই বাঙালিদের খাবারের ভ্যারাইটি আছে। এরপরে আম কাসুন্দি চিকেন, কতটা সফট। এটাও একটু ট্রাই করি, কাসুন্দি দিয়েই ট্রাই করি।
মুখে দিতে না পুরো গলে গেল। আর সত্যি বলছি এতটা টেস্টি, এই আইটেমটা আমি আগেও খাইও নি। ভেতরে চিকেন কিন্তু দেওয়া আছে, পাতলা লেয়ার করে কোটিং করে এটা ফ্রাই করা, ভালো খেতে। নেক্সট ভেটকি কাটলেট নিয়ে চলে এসেছি। একেবারে ফিশটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করব ভেতরে কতটা আছে, দেখতেই পাচ্ছ। গন্ধে বলে দিচ্ছে এটা ভেটকি। আর লেয়ারটা দেখো কতটা পাতলা, আর মাছটা দেখো কতটা মোটা। আর এটা যে ম্যারিনেশন করা আছে ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে, সেটাও বোঝা যাচ্ছে। আর তর সইছে না। আনলিমিটেড বাফেট, অল ডে বাফেট, মানডে টু ফ্রাইডে। এর কস্ট 1000 প্লাস জিএসটি, অ্যান্ড স্যাটারডে সানডে 1200 প্লাস জিএসটি। তো সবে শুরু, আরও তো বাকি আছে। এবার মেন কোর্স স্টার্ট করছি। এটা তো সবে স্টার্টিং, এরপরে আরও অনেক কিছু আছে, সব কিছু তোমাদেরকে দেখাবো। এখন কড়াইশুঁটির কচুরি, আলুর দম, এঁচোড় কারি, ফুলকপি রোস্ট। আলুর দমটা আমাদের বাড়িতে যেরকম মাখো মাখো আলুর দম হয় না, আরও স্পেসিফিক বলতে গেলে তোমার ফুচকার দোকানে যে ধরনের আলুর দম হয়, শুধু মুখে খেয়ে নেওয়া যাবে ওই ধরনের, খুব টেস্টি খেতে। মানে একদম ঘরোয়া মশলা দেওয়া, আর ধনের গুঁড়োটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এঁচোড় সাইজটা দেখো চারটার। মিষ্টি মিষ্টি কষা, ঘরে যেরকম আমাদের নিরামিষ এঁচোড় হয় ওই ধরনেরই, কিন্তু এখানে আদা রসুন ইউজ করা হয়েছে। ভালো খেতে এটাও, নো ডাউট, কিন্তু এসব খেয়ে আমি পেট ভরবো না, আরও অনেক কিছু আছে। ফুলকপিটা টেস্ট করি, টেস্ট না করলে তোমাদেরকে বলবো কি করে, আর না শুনে তোমরা আসবেই বা কি করে, তাই না? একদম ট্রায়াঙ্গুলার পার্ক ফোর্টিসের অপোজিটে, 3rd ফ্লোরে, জোড়াসাঁকো। ফুলকপিটা ফাটাফাটি, নো কথা হবে না, ফাটাফাটি। হালকা হালকা মিষ্টি মিষ্টি আছে এটা, দারুণ। নেক্সট আইটেম নিয়ে আসছি। এবার হামলা করার পালা। এই আরও বেশ কিছু মেন কোর্স নিয়ে চলে এসেছি। স্টিম রাইস, পাবদা সর্ষে, চিংড়ি মালাইকারি, পোলাও, কাঁচা লঙ্কা চিকেন, ঢাকাই পোড়া, মাটন কষা। তো স্টিম রাইস দিয়ে একবার পাবদাটা ট্রাই করে নিই। এটা সাদা ভাত ছাড়া ঠিক জমে না। রাইসটাও কিন্তু লং গ্রেনই আছে। খুব একটা বড় না হলেও বেশ মাঝে মাঝে সাইজের কিন্তু পাবদা এখানে ইউজ করা হয়েছে। আর সর্ষে পোস্তটাও সবাই খেতে পারবে, খুব লাইট করা হয়েছে। চিংড়ি মালাইকারি, গ্রেভিটা দিয়ে একটু স্টিম রাইস নিয়ে নেবো। অনেকে পোলাও দিয়ে খেতে ভালোবাসে, স্টিম রাইস দিয়ে বেশি ভালো লাগে। এটা কিন্তু গাবদা চিংড়ি, মাথাটা বড়।
ফাইনালি যুদ্ধ শেষ করে আমি এইটুকু বার করতে পেরেছি। খেয়ে দেখি কিরকম। টু রাইস। চিংড়ি মাছটাও কিন্তু ভালোই করেছে, একটু সল্ট কম, সেটা তোমরা চাইলে অ্যাড করে নিতে পারবে, বা হয়তো আজকে হয়েছে, অন্যদিন নাও হতে পারে। এই হচ্ছে এবার মেন দুটো আইটেম। পোলাও দিয়ে একটু কাঁচা লঙ্কা চিকেন, আমি 2 পিসই নিয়েছি। এর মানে এই নয় যে 2 পিসই দিতে পারবে, তোমাদের যত ইচ্ছে তোমরা খেতে পারো। আমি তো এখনো ডেজার্ট বাকি আছে, সেগুলো ট্রাই করতে হবে। এতটাই সফট দেখো, নরম তুলতুলে, আর তার মধ্যে গরমও আছে, গ্রিন মানে কাঁচা লঙ্কার ফ্লেভারটাও আছে। পোলাওয়ে কিন্তু মিষ্টি ভাত যেরকম হয়, মিষ্টি একটু থাকে, সুইটনেস থাকে, সেরকম কিন্তু একদমই না, নর্মাল বলতে পারো রাইসের মতন। আর চিকেনটা দিয়ে খেতে কিন্তু ভালো লাগছে, বিশেষ করে চিকেনটা খুবই নরম। এরকম কাঁচা লঙ্কা স্লাইস দেওয়া হয়েছে, তোমরা যারা ভালোবাসো কাঁচা লঙ্কা খেয়ে নেবে। আমি একটু গ্রেভিটা নেব। বেসিক্যালি পোলাওটা রাইসটা হয়ে যাওয়ার পরে তাতে কাজু কিশমিশ আর নুন টুন দিয়ে অ্যাড করা হয়েছে, মানে নর্মালি যেরকম হয় সমস্ত কিছু দিয়ে চালটা দিয়ে হালকা একটু নেড়ে তারপরে ওটাকে স্টিমে দিয়ে তারপর হয়, সেরকম নয়। আমার যেটা মনে হয়েছে বললাম, তোমরা এবার এসে খেয়ে দেখতে পারো। এটা বেসিক্যালি ভাজা পোলাও, দম যে পোলাওটা আমরা খাই সেটা নয়। আর এর গ্রেনটা লং গ্রেন আছে, গোবিন্দভোগ চালের কিন্তু নয়। এক একজন এক একটা প্রেফার করে, তোমাদের যেরকম প্রেফারেন্স তোমরা খাবে। আমার তো এটা মোটামুটি ঠিকই লেগেছে। এবার টেম্পটের জিনিসটা এখনো ওয়েট করছে, সেটা একবার ট্রাই করে দেখি। ও ঢাকায় পড়া মাটন কষা, ওই দেখো জাস্ট দেখো মাটনটা এরকম ভেঙে গেল, কতটা সফট। মাটনটা 1 নম্বর। সত্যি কথা বলতে যত আইটেম খেয়েছি তার মধ্যে এখন পর্যন্ত মাটনটা এক ঘর। আর ফুলকপিটা আমার খুব ভালো লেগেছে। তো তোমরা যারা আমার সঙ্গে একমত প্লিজ কমেন্ট করে জানিও। স্টার্টারে আমার ছানার যে কাটলেট দিয়েছে সেটা, মেন কোর্সের মধ্যে ফুলকপি আর মাটনটা আমার খুবই ভালো লেগেছে। তোমাদেরকে বলে রাখলাম তোমরা বেশি বেশি করে এই আইটেমগুলি ট্রাই করতে পারো। খেয়ে নি এটা। একদম অন্তিম পর্বে চলেই এসছে, বুঝতেই পারছো, ডেজার্ট নিয়ে চলে এসছে। সঙ্গে রয়েছে ছানার পায়েস আর বেকড রসগোল্লা, চাটনি আর পাঁপড়। আমি খাইনি, ওই জন্য দেখালাম না ওটা। এইগুলি খেয়ে দেখা যাক কিরকম। মিষ্টি আইটেম তো এমনিই ভালো। ছানার পায়েসটা এরকম কেশর দেওয়া আছে উপরে, ভালো। বেকড রসগোল্লা, এই দুটো খুবই টেস্টি। তার সঙ্গে আরেকটা কথা তোমাদের বলে রাখছি, মাটনটা কিন্তু গরম প্লেন ভাতে তোমরা খেতে পারো, পোলাও দিয়ে ট্রাই করো না। এটা কিন্তু এতটাই রিচ আর হেভি মাটনটা করেছেন, হয়তো প্রিপারেশনটাই ওরকম, খেতে টেস্টি, কিন্তু একটা কি দুটো খেলে কিন্তু মুখটা একেবারে বেড়ে দেবে, মানে কিছু ভাল লাগবে না খেতে। বুঝে খাবে। আমার কর্তব্য তোমাদেরকে ইনফরমেশনটা দেওয়া, জানানো, বলে দিলাম। এই বলেই আজকের ভিডিওটা এন্ড করব। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি প্রেস করে দেবে ফার্দার নোটিফিকেশনের জন্য। অনেক অনেক ভিডিওটি শেয়ার করে দিও। তোমরা অনেকেই আমাকে বলবে
যে কেন আমি আমার যে ফ্যামিলির প্রবলেমটা তোমাদের সঙ্গে এসে শেয়ার করিনি। দেখো, আমরা খেতে ভালোবাসি, এটা আমাদের পেশা না, এটা আমাদের নেশা। তখন আমাদের ফার্স্ট প্রেফারেন্স ছিল ফ্যামিলি, ফ্যামিলির টাইমটা ফ্যামিলিকে দিয়েছি। আবার আমাদের নেশায় আমরা ফিরে এসেছি, যেখানে যেখানে খাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যারা আমাকে ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি ফলো লাইক করবে। ইনস্টাগ্রামে আমার পরিবারের সদস্য হতে ভুলবে না। তার সঙ্গে সবাই ভালো থাকবে, হ্যাপি থাকবে, সুস্থ থাকবে, বি পজিটিভ থাকবে, আর সঙ্গে থাকবে, দেখতে থাকবে অবশ্যই ট্রাভেল উইথ বক্স।